এই মাঠা সেই মাঠা। মারুক ঠিস মারুক তারপরেও হ্যাঁ ঘটনা সত্যই। আল্লাহর কুদরত বিসিও আছে, ভালো সময় তুলে নিছি। এটা রশিদপুর মলান, মালিকের নাম হচ্ছে লালবাবু, তাই না? শ্রী লালবাবু চন্দ্র। আজব কাহিনী। ওনার ছাগল আছে 1টা 2টা 3টা 4টে। তোমাদেরও তুলে নেবো বাবা, আসো। সঠিক সময় সঠিক কাজ করছে, প্রসাব করছে। আচ্ছা, মালিকের ছবিটা তুলতে পারলে ভালো হতো। মাথা হাত দিয়ে আছে, এই যে ইনি দুধ হয়, এই যে এটাই সেটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই লোক কি মালিক? ও ভাই, হ্যালো দাদা, আপনার নামটা কি? লালবাবু সরকার। লালবাবু সরকার। আপনার পাঁঠা আছে কয়টা? বর্তমানে 6টা আছে। 6টা। এটা আপনি বাজার থেকে কিনছেন না বাড়ির? বাজার থেকে কিনেছি 4 বছর হলো, 3 বছর থেকে 3 বছর পর 1 বছর দুধ আছে। শ্রাবণ মাসে, আগামী শ্রাবণ মাস থেকে দুধ আছে 1 বছর। আগামী শ্রাবণ মাস থেকে দুধ হচ্ছে। কত দিয়ে কিনছিলেন পাঁঠাটা? 13,000 টাকা। 13,000। 4 বছর। 4 বছর হলো। তাহলে হচ্ছে জায়গা হচ্ছে মোলান, রশিদপুর মোলা, রশিদপুর মোলান, আমরা 5 জেলা জয়পুরহাট। 5 বিবি জয়পুরহাট। আর হচ্ছে হলো কতখানি করে দুধ হয়? হাফ কেজি। হাফ কেজি প্রতিদিন? হ্যাঁ, একদিন পর পর। একদিন পর পর। 2 দিন দিলে হাফ কেজি, 1 কেজি। দুধ কত করে বিক্রি করতেছেন ভাই? এটা বিক্রি করি না, ভুড়ি টুড়ি খাওয়া পয়সা করে টাকা দেয়। শখের বসে একটু বেচি। 2.5 কেজি টাকা দেয়, 2 দিন। এখন দুয়ে দেওয়া যাবে? এখন একটু দুধ দেওয়া যাবে? দেওয়া যাবে। আচ্ছা, একটু দেন তো। খরচা আছে, খরচা। আচ্ছা, ধন্যবাদ দাদা।